আসসালামু আলাইকুম। বসুন্ধরা সিটি ডেভেলপমেন্ট লিমিটেড প্রজেক্ট থেকে কাজের আপডেট জানাচ্ছি আমি সোহাগ। আমাদের কাজের বর্তমান অবস্থা, আমাদের মেশিন কানেকশন অল ওকে। এখন ড্রিল লাইন কানেকশনের জন্য ড্রেন পাম্প হ্যাঙ্গিং কাজ শুরু হয়েছে, আর এদিকে ডাক্টিং এর মাউথ কানেকশনটা বাকি আছে। নিচে আমাদের ওয়ার্কশপে মাল রেডি হচ্ছে, ইনশাল্লাহ কালকে আমরা মাউথ কানেকশনগুলো করব। আর বাদ বাকি কাজ প্রায় আমরা শেষ পর্যায়ে এসেছি। যদি এদিকে দেখাই, আমরা ড্রেন পাম্পগুলো হ্যাঙ্গিং করছি, এখন কানেকশন করব। সর্বোপরি আমরা আমাদের কাজের আপডেট জানাচ্ছি। আমাদের এই পাশেও কিছু মেশিন আছে। আমরা এই রুমে অনেকটা কাজ এগিয়ে ফেলছি। এই যে ফ্লেক্সিবল ডাক্ট এবং ডিফিউজার কাজগুলো অনেক সুন্দরভাবে স্মুথলি করা হয়েছে দক্ষ ডাক্ট ফিটার দ্বারা। এই দোকানটা জরুরি কাজ, যার জন্য এটা আগে করা হয়েছে। এবং এই কাজটা বলতে গেলে মকআপের মতো। আমরা এইটা করে বসুন্ধরার সকল ইঞ্জিনিয়ারকে দেখাইছি, ওরা কাজটা দেখে অনেক খুশি। আমাদের এখন এখানেও কিছু কাজ আছে, মাউথ কানেকশন এবং ফ্রেশিয়ারের কাজগুলা। ইনশাল্লাহ আমরা কাল থেকে ভালোভাবে কাজ করে যাব। এই যে এখন জাস্ট খালি এখানে ডিফিউজার লাগাবো, সব রেডি। ডিফিউজারগুলো এখন লাগানো হয় নাই, কারণ এখানে রঙের কাজ আছে, যার জন্য রং করার পরে, এই রুমে রং করার পরে আমরা কাজগুলো করব, যার জন্য জাস্ট খালি রেডি করে রাখা আছে। পরে রং শেষ হইলে আমরা ডিফিউজার লাগাবো। আর এই দুইটা লাগানো হচ্ছে জাস্ট দেখানোর জন্য যে আমাদের সিস্টেমটা এভাবে হবে। আজকের কাজের আপডেট এই পর্যন্তই। পরবর্তীতে আবারও দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।